আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা খুব সহজে নিজেই ফানি সাউন্ড বা কমেডি সাউন্ড আপনারা বানাতে পারবেন। সেটা আপনারা নিজে কিভাবে ভয়েস চেঞ্জ করে আপনারা খুব সহজে আপনারা ফানি সাউন্ড বানাতে পারবেন, সেটা আজকে আমি এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কেটে কেটে না দেখে ভিডিওটি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। তো আমার এই ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি কেউ আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো চলুন বন্ধুরা, আর পাশে যে বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন বন্ধুরা, ভিডিও সেই মূল কাজে। তো সেটি করার জন্য কিন্তু একটি অ্যাপসের প্রয়োজন হবে। সো সেই অ্যাপসটি কীভাবে পাবেন সেটা আমি আপনাদেরকে ভিডিওর শেষে আপনাদেরকে বলে দেব। তো আমি বরাবর সেই অ্যাপসটির মধ্যে প্রবেশ করলাম। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সেই অ্যাপসটি কিন্তু ওপেন হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন রেকর্ড ইউর ভয়েস। তো আপনারা এখান থেকে রেকর্ডের উপর টাচ করবেন। তো এখান থেকে আপনারা যে কোনো একটি ভয়েস আপনারা দিয়ে দেবেন। হ্যালো, এই, তারপর আবার এটার উপর টাচ করে দেবেন। তো টাচ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কতগুলো অপশন এখানে শো করছে। আপনারা চাইলে আপনারা এখন ভয়েসটিকে দেখতে পারেন। হ্যালো, এই, তারপর আবার তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সহজে, খুব সুন্দর কিন্তু এখানে ফানি ভয়েস হচ্ছে বা সাউন্ড হচ্ছে। হ্যালো, হ্যালো, তারপর তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু এখানে ভয়েস চেঞ্জ হচ্ছে। তারপর আপনারা এভাবে তারপরে আপনারা এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন একটি অপশন এখানে শো করছে। তো আপনারা এটার উপর টাচ করবেন। দেখতে পাচ্ছেন সেভিং, দেখতে পাচ্ছেন সেভ সাকসেস, তার মানে এটা সাকসেসফুল হয়ে গেছে। তারপরে আপনারা আবার ব্যাকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন আপনারা যেটা সেভ করেছিলেন সেটা কিন্তু এখানে চলে এসেছে। তো আমি এটাকে প্লে করে দেখি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু সেই ফানি সাউন্ডটি হয়ে গেছে। তো আপনারা অ্যাপসটি পাওয়ার জন্য আপনাদের ফোনে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। তো বন্ধুরা, আপনারা ফানি ভয়েস চেঞ্জার লিখে চার্জ করে দেবেন। তো ফানি ভয়েস চেঞ্জার লেখার পরে দেখতে পাচ্ছেন সবার প্রথমে ফানি ভয়েস চেঞ্জার অ্যান্ড সাউন্ড অ্যাপস কিন্তু এখানে চলে এসেছে। তো আপনারা এটার উপর টাচ করবেন। টাচ করে দেখতে পাচ্ছেন আমার সেই অ্যাপসটি। তো আপনারা অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। যদি অ্যাপসটিকে ইনস্টল করেন তাহলে আপনারা খুব সহজে আপনাদের নিজের ভয়েস দিয়ে আপনারা ফানি সাউন্ড বানাতে পারবেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ দয়া করে এক্ষুনি এই ভিডিওটির মধ্যে একটি লাইক দিয়ে দেন। আর খুব সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আর পাশে বেল আইকনটি বাজিয়ে দেন।